হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু টেক বাংলা বাই টিজি সফট। বন্ধুরা, সোনির এটা সাউন্ড সিস্টেম 3CD চেঞ্জার G880। এই সাউন্ড সিস্টেমটার প্রবলেম হচ্ছে ডিসপ্লেতে সব কিছুই শো করছে, ভলিউম আপ ভলিউম ডাউন সব কিছু শো করছে, কিন্তু কোনো সাউন্ড আউটপুট নেই। সিস্টেমটা কিন্তু একদম ডেড নয়, এটাতে কোনো সাউন্ড আউটপুট নেই। এই সাউন্ড সিস্টেমটা কীভাবে সলভ হলো, স্যার কীভাবে সলভ করলেন, সেইটা দেখতে হলে আপনাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে নিয়ে আপনি পুরো ভিডিওটা আমাদের চ্যানেলে দেখতে পাবেন। এছাড়াও অ্যাম্প্লিফায়ার সংক্রান্ত বিভিন্ন ভিডিও আপনি দেখতে পাবেন আমাদের চ্যানেলে। ইচ্ছুক ব্যক্তিরা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। বন্ধ করছি।